Hi guys, welcome to back my channel Nature Blog. I am shakti ranjan পাল। আর আপনারা কেমন আছেন? আশা রাখবো ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আপনাদেরকে আমি দেখাতে এসেছি আমার মাই ফার্স্ট ব্লগ। একদম পুরো ন্যাচারাল পরিবেশ, জঙ্গলের মাঝখানে নীরব জায়গা। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা অনেক আনন্দ উপভোগ করতে পারবেন এবং শেষ পর্যন্ত আপনারা দেখুন, তাতে আপনাদের অনেক এনজয় হবে। আপনারা ওয়েট করুন। আর পুরো শাল গাছের জঙ্গল, শাল গাছ দেখতেই পাচ্ছেন। আর এই শাল গাছের মধ্য দিয়ে পাচ্ছেন এই রাস্তা মেঠো রাস্তা, কোনো তৈরি করা রাস্তা নয়, মেঠো রাস্তা দিয়ে চলে এসেছি। একদম জঙ্গলের মাঝখানে পুরো ন্যাচারাল পরিবেশ। সাইলেন্ট পরিবেশ। এই যে মোটর সাইকেল নিয়ে চলে এসেছি, আমার সঙ্গে আছে সঞ্জীব। সঞ্জীব এই ম্যাক্সিমাম ভিডিও আমার রেকর্ডিং করে থাকে।
পুরো জঙ্গলের পরিবেশ, মনোরম পরিবেশ এনজয় করছে সঞ্জীব। আমিও করছি, আপনারাও করুন। হ্যাঁ, এবং আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও পেতে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো আপনাদের কাছে ন্যাচারাল পরিবেশের মাধ্যম দিয়ে এবং ন্যাচারাল পরিবেশ উপভোগ করার জন্য বাড়িতে বসে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলে আজকে আমি এখানেই শেষ করছি। বেস্ট অফ লাক, থ্যাংক ইউ।